সময় মোবাইল কারো সয়ে দেখি নাই। বড় মাছ না হলে ভিডিও গায়ে লাগবে স্যার, সর এদিকে তো সর। নিয়ে গেছে নিয়ে গেছে ওরা খাওন তো সেটা তো ওরা খান বড় মাছটি এমতি আগে ভালো করে ধরো, অনেক ধরো। আবু কইলে তো আমি খাইতে যাইতাম গা। আরে দূর খাওয়া তো কতক্ষণ ফোন দিতে আনছি রে, এতক্ষণ ফোন দিছে বহু। ভাই বসেন না বইলে তো ধুতর মনে হ্যাঁ কি রে কি করলো এটা লাগলে পরে ছাড়াই দেবো কইব না কইব না আপুরে কফি জানতে তো ফোন দিত। ও দেখে তো পাগল হয়ে যাবে বাবা তুমি নাও নাকি লেগে আচ্ছা মাছ ধরা যে পটু কি রে টিপকে টান দিলে যাবে তো বুড়ি হারিয়া ভাইয়া কি করব? হ্যাঁ সুতো মনে ফুটো হচ্ছে না সুতো তুই ইয়া দিতে না ঠিক আছে ঠিক আছে, রামা একটা জিনিস টেকা না কিছু করে নিয়ে নিয়ে গেছে। আমি বললাম বড় মাছ কম দিবা নেস না কেন রে ওর শিয়ার পড়লে বলে কি লাগবে ও ভাইয়া এই মানে চুপ থাকে, কোনো কথা কইব না। জিনিমা হ্যাঁ কোনো কথা কইব না। আস্তে আস্তে শেষ করি হ্যাঁ আস্তে সাইজ করে দেয়। হ্যাঁ মানে নিজে নিজে হ্যাঁ এলাকা নাই, কই 1-2 মাইল দূরে চলে যায়। বুঝছি এডি সোস বলে দূরে করে দেব আজকে দিয়ে দেখেন খাইতেছে না, নিচের গুলা খাইতেছে। আদার খাইতেছে ওই আর বসিয়েছে এক